রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার কবিতার নাট্যরূপ এখন উপস্থাপিত হতে চলেছে। কহিলা হবু, শুনো গো গোবুরায়, কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিন্দুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি, আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোর এ কি অনা সৃষ্টি, শীঘ্র এর করিবে প্রতিকার, নহিলে কার ওর রক্ষা নাহি আর। শুনিয়া গোবু ভাবিয়া হলো খুন, দারুণ ত্রাসে খর্ম বহে গাত্রে, পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে, রান্না ঘরে নাহি কোচরে হারি, কান্না কাটি পড়িল বাড়ি মধ্যে, অশ্রু জলে ভাষায় পাকা দাড়ি, কহিলা গোবু হবুর পাদপদ্মে, যদি না ধুলা লাগিবে তব পায়, পায়ের ধুলা পাইব কি উপায়। শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব, ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহি না খাও মিথ্যে, কেন বা তবে পুষিন এতগুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে, আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী, যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতে ছিল যন্ত্রী, বসিল সবে চশমা চোখে আটি, ফুরায় গেল উনিশ পিপে নস্য, অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য। কহিল রাজা, তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছ কেন তবে। সকলে মিলি যুক্তি করি শেষে, কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ, ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখবক্ষ, ধুলায় কেহ মেলিতে নাড়ে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য, ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উচ্চ। কহিল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাখে একুশ লাখ ভিস্তি, পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহি কো চলে কিস্তি, জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা, পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা, এমনই সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাদা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুন যতে গুণবন্ত, ঘুরিয়া মাথা ফেরিল চোখে সর্ষে, ধুলার হায় নাহি কো পায় অন্ত। কহিল, মহিমাদুর দিয়ে ঢাকো,
হরাসপাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ রাজারে ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায় ধুলা তো লাগে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী, ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহা কীর্তি। কহিল সবে হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। রাজার চর ধাইল হেতা হতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম, যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে তত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানস হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণিয়ার ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে, ভাবিয়া মোল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, ব্যাটারে শুলে বিধে, কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদ চর্ম আবরণে, ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে ব্যাটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা। Oh,
মোর ভাবনা